আচ্ছা, এটা মোটামুটি 15 মাসের মধ্যে ফুল কালার ফেটে যায়। ওকে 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 15 মাসের মধ্যে, তাই তো? 15 মাসের মধ্যে। বাহ, তো কোয়ালিটি তো তোমরা দেখতেই পাচ্ছ। আর যাদের লাগবে তারা কিন্তু অবশ্যই দাদাকে ফোন করে নাও, ফোন নাম্বার দেওয়া থাকবে ভিডিও শেষে, ভিডিওটা দেখতে থাকো। আচ্ছা দাদা, একটু নিচের দিকে যাই। হ্যাঁ, এখানে ইয়েলো সাইড আছে। ইয়েলো সাইড আছে। ইয়েলো সাইড গুলো পড়বে 3,500 টাকা উইথ ডিএনএ। আচ্ছা, ইয়েলো সাইড 3,500 টাকা উইথ ডিএনএ। বাহ, পাইনাপেল গুলো পড়বে আপনার 4500 টাকা পেয়ার। 4500 টাকা পেয়ার উইথ ডিএনএ। বাহ, আর এখানে ব্লু রয়েছে। ব্লু গ্রিন চিক আছে। আচ্ছা, ব্লু গ্রিন চিক আছে, তাই তো? ব্লু গ্রিন চিক উইথ ডিএনএ পড়বে 10,000 টাকা পেয়ার। আচ্ছা, ব্লু গ্রিন চিক উইথ ডিএনএ 10,000 টাকা পেয়ার। বাহ, দাদা এগুলো বয়স এজ কিরকম হবে? ব্লু গ্রিন চিক গুলো মোটামুটি বয়স হবে মোটামুটি 5.5 মাস বয়স। 5.5 মাস বয়স হবে। আর এখানের মধ্যে কিছু ইয়েলো সাইড আছে ফুল অ্যাডাল্ট। আচ্ছা, এবং পাইনাপেল গুলো আছে মোটামুটি 8 মাস বয়স। পাইনাপেল 8 মাস বয়স হবে।